আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেস্ট রেসিপি বিডি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোট বড় সবার পছন্দের ভিন্ন রকম এবং ভিন্ন স্বাদের সবজি পোলাও। এর জন্য এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 2 কাপ। আপনারা চাইলে কালো জিরা অথবা বাসমতি চাল নিতে পারেন। এখন আমি চালটাকে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানিটা পরিষ্কার না বের হয়। যত ভালো করে পরিষ্কার করে নেবেন তত পোলাওটা ঝরঝরে হবে। ধোয়া হয়ে গেলে চালগুলো একটি ছাঁকনিতে ছেঁকে নেব যাতে চাল থেকে এক্সট্রা পানি ঝরে যায়। এরপর কিছুক্ষণের জন্য ফ্যানের নিচে রেখে দেব। এখন রান্না করার জন্য চুলায় একটি বড় সরানো পাতিল বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। তেলের ভিতর দিয়ে দিচ্ছি ঘি 1 চা চামচ, এলাচ 4টি, দারুচিনি 3 টুকরা, 2টি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি গাজর কুচানো 1 কাপ, লাল বরবটি 1/4 কাপ, সবুজ বরবটি 1 কাপ। আপনারা চাইলে ফুলকপি বাঁধাকপি হাতের কাছে যে সবজি থাকে সেটা দিয়ে করতে পারেন। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ 1/2 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি রসুনের রস 1 টেবিল চামচ, আদার রস 1 টেবিল চামচ। এখন আমি সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। বেশি কষানোর দরকার নেই, তাহলে সবজির রংটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন চালটা কতটা ঝরঝরা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চালটা। আর দিয়ে দিচ্ছি সেই সাথে পেঁয়াজ কুচি। আর চুলার হিটটা মিডিয়ামে রেখে সবজির সাথে চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। চাল নিয়েছিলাম 2 কাপ, তাই 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিয়েছি। আপনারা আপনাদের চালের পরিমাণ বুঝে পানি দিয়ে দেবেন। লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আপনারা চাইলে গুঁড়ো দুধ অথবা নারকেলের দুধ দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ চিনি। পানিটা ফুটে ওঠার পর একটু নেড়ে দিচ্ছি। বেশি নাড়া যাবে না, তাহলে পোলাওটা ঝরঝরে হবে না। এখন একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো দেওয়ার পর টমেটোগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে লো মিডিয়াম হিটে রেখে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। এই তো এখন 10 মিনিট পর ফিরে এলাম। এখন একটু লেবুর রস চেপে দিচ্ছি। লেবুর রসটা দিলে পোলাওটা অনেকটা ঝরঝরে হয়। দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি সবজি পোলাওটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার রেসিপিটি যদি ফলো করে বাসায় ট্রাই করেন তাহলে গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই পোলাওটা ঝরঝরে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন।